অনুতপ্ত হও সুন্দরী। কার মামি, কোথাকার মামি, আমি তোমায় চিনি না জানি না, সেটাই দেখি সারা বলে চাই আমি। নেম আলী। লাখাই, এইসব কি বলছো তুমি? আমি তোমার মামিমা, আর মামিমাকে অমনি কথা বলতে নেই। বিশ্বাস করি না। নিশ্চিন্তে ঘুমাই রয়েছে স্বর্ণ পালঙ্কের উপর। নিশির শেষে প্রভাতের পূর্বে ছুটে আওয়া যাবে দিঘি সরোবরে। দিঘি সরোবরে ছুটে গেলে প্রেম আলিঙ্গন পাবে, সঙ্গে পাবে তুমি সুন্দরী। আমার কথা যেন মনে থাকে। চলো পশুরাজ, চলো। সে কি, এ কি দেখলাম আমি? কে কি যেন আমায় বলে গেল নখাই রে। ঘুমিয়ে থাকিস না বস্ত্র শয়ন কক্ষে স্বর্ণ পালঙ্কে, ছুটে আই দিঘি সরোবর। দিঘি সরোবর এলে এক অপরূপ সুন্দরী দেবী প্রেম আলিঙ্গন। না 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 না, জানি না ঈশ্বর, আমি মনের বাসনা পূর্ণ হবে আমার দিঘি সরোবরে। প্রেম কি জিনিস তা আমি জানি না, তবে মন মন প্রাণ কেন চিৎকার করে উঠে বলে আমার থাকবো না এই চম্পকনগরের রাজপ্রাসাদে। এই চম্পকনগরের রাজপ্রাসাদে পরিত্যাগ করে ছুটে যাবো আমি সেই দিঘি সরোবরে। একটি শোনা যায়, অদূরে শোনা যায় কোকিলের কলরব। তবে কি সত্যি সত্যি নিশি ভোর হয়েছে? ভোরের নিশিতে দুই নয়নে স্বপ্ন দেখেছি আমি। মনের আনন্দে ছুটে যাবো আমি সেই দিঘি সরোবরে। তবে একা কেমন করে যাই? না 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 না, সঙ্গে রয়েছে সখা। সখাকে সঙ্গে করে ছুটে যাব আমি সেই দিঘি সরোবরে। কোথায় সখা? ও সখা, এসো। দাঁড়া, থাম, বাথরুমে আছি। কি বাথরুমে আছি, বেশি সনসনাবি না। এই সময় টাইম পেলি না? কি করবো তো, সকালবেলা হাগা লেগেছে, হাগিনি পায়খানা করতে আরে দাদাচ্ছি, তাড়াতাড়ি এসো, খুবই দরকার আছে তোমার। ও জ্যোৎস্না মায়া লাগাইছে, বিছানায় মুইতাছে, দেওয়ানা বানাইছে। কাইলে রাইতে জ্যোৎস্নায় আবার 3 বার মুইতাছে। ও জ্যোৎস্না মায়া লাগাইছে, বিছানায় মুইতাছে, জ্যোৎস্না মায়া লাগাইছে, বিছানায় মুইতাছে, দিওয়ানা বানাইছে। কাইলে রাইতে জ্যোৎস্নায় আবার 3 বার মুইতাছে। কাইলে রাইতে জ্যোৎস্নায় আবার চুপ, ও বাপকে চুপ, ও নানিকে চুপ, ও ভাসুরকে। গান খুব সুন্দর। ও মা টপাট, আবার এটা কি টপাটপ? মানে খুব ভালো। তো ভালো, তুমি ইংলিশও বলতে জানো? ও মাই গড, হোয়াট ইজ দিস? শেফ মাশা। চুপ। আচ্ছা বন্ধু, হ্যাঁ বল। এতক্ষণ কোথায় ছিলে? বাথরুমে? হ্যাঁ, কেন? আর তুই আমাকে কি বলে ডাকলি? সখা? এই, আমার নাম নাই। কিরে? এই, আমার নাম সখা। আমার নাম তোরা জানিস না? এই, আমার নাম আছে। কি নাম আছে? শুনে নে, বলতো। দেখ, আমার মায়ের নাম ধুকুর ধুকুর। মায়ের নাম? হ্যাঁ। বাবার নাম? বাবার নাম ফুকুর ফুকুর। বাবার নাম ফুকুর ফুকুর। হ্যাঁ। আর তোর নাম? আমার নাম বিলাতি কুকুর। এই, এইসব নাম? হ্যাঁ। আচ্ছা বন্ধু, আমি কেন ডেকেছি তুমি জানো? কেন ডাকলি? জানো না? না।
আচ্ছা বন্ধু, কি? আমি নিশ্চিত স্বপ্ন দেখেছি আজ। কিসের স্বপ্ন রে? আমি যদি ছুটে যাই দিঘি সরোবরে, হ্যাঁ এক অপরূপ সুন্দরী দিবে আমায় প্রেম আলিমিগণ। হ্যাঁ, তাই মনের আনন্দে তোমাকে সঙ্গে করে ছুটে যাবো আমি দিঘি সরোবরে। তুই স্বপ্ন দেখেছিস? হ্যাঁ, আমিও স্বপ্ন দেখেছি রে তুই। আর এ কথা স্বপ্ন না, হ্যাঁ, কি? স্বপ্ন। হ্যাঁ ওইটাই স্বপ্ন আপনা, আমিও দেখেছি রে তুই। কি দেখেছো? এই কি বলবো, বলতো। খুব দুঃখের স্বপ্ন রে। শালা বিয়া করি, বিয়া হয় না, বিয়া লাগে দিয়েছে, বিয়া হয় না। হ্যাঁ, রাগের মাথাতে যখন মাথা বিহাতে উঠে গেল, আমার মাথা খালি আই, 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 আই করে ঘুরছে। তখন আমার বাপকে বললাম, হে বাবা তুই বিয়া দিবি রে। ফাঁকে ঢুকবি না, ফাঁকে ঢুকবি না। ও আমি, ঠিক আছে তুমি সরে গেলাম। হ্যাঁ, বলছি বাবা বিয়া দে। যখন বিয়া দিল না, তখন রাগের মাথাতে বললাম চল শালা, যখন বিয়া করতে পারলাম না, কারো বাকরি চুরি করে বিয়া করে নেবো। কি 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 কি? না, কারো বকরি চুরি করে বিয়া। আরে কথা ছাগল। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। তারপর আই এম এ গড ছাগল। কি? হ্যাঁ, তারপরে কি বলবো? হ্যাঁ। হ্যাঁ, যখন কার বাড়ি ঢুকবো, কার বাড়ি ঢুকবো, কার বাড়ি ঢুকবো, যখন পাই না, তখন দিজেন নাই। হ্যাঁ। দিজেন দিজেন। হ্যাঁ আছে। হ্যাঁ, দিজেন জেলা পরিষদের মেম্বার। শালা ওর বাড়িতে ঢুকে গেছি আমি। হ্যাঁ, বড় লোকের বাড়িতে হ্যাঁ, ঢুকেছো। আর দিজেন কিন্তু বাড়িতে ছিল না, ও কিন্তু মিটিং করতে চলে গেছে কুঠে। তারপর? হ্যাঁ, আর রাইতের বেলা কিন্তু ওর বউ ঘুমিয়েছিল ঘরে। যেমন করে ঘরে আমি ঢুকে গেছি একবারে, হ্যাঁ, ঢুকে গেলাম। আকাম করে ঢুকেছি। হ্যাঁ। হ্যাঁ, আর যখন ওর বউয়ের গায়ে হাত পড়ে গেছে, ওর বউ এই, হ্যাঁ গো তুমি এত তাড়াতাড়ি করে মিটিং থেকে চলে আসলা, এত তাড়াতাড়ি করে মিটিং করে চলে আসলা। তারপর আমি কই শালা কি করবো না করবো ভাই, বাবু তার পাই না ভাই। তারপরে কি করে জানিস, কি? যখন ঢুকবো বলে ঢুকেছি আর পায়ে গায়ে হাত দিয়েছি, হ্যাঁ। তেমন ভাবে সে সময় কিন্তু দিজেন ঘরে ঢুকে গেল। ঘরে ঢুকে যখন লাইট জ্বালিয়ে দেখছে শালা পুলক কি করছো এখানে, মার শালাকে। যখন মারতে শুরু করেছে, আমি ভাগতে শুরু করেছি। তারপর এই মারছে, এই ভাগছি, এই ভাগছে, ভাগছি। তারপর ভাগতে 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 ওর যেখানে গান হচ্ছে না, হ্যাঁ। ওখানে একটা গাছ আছে, আমের গাছ। হ্যাঁ, আমের আছে। গাছে কিন্তু আমি চলে গেছি। চেপে গেছো? ও বুড়া মানুষ তো চড়তে পারে না। তখন কি করবো জানিস? কি? আমি আছি, ভোর হয়ে গেল, ভোর হয়েছে। কিন্তু আমাকে না মারলে ভাগবে না, আমাকে না মারলে ভাগবে না। আমার হাক্কা লেগেছে মাসি, একবারে পেন খুলে পর পরিয়ে দিয়ে দিলাম। আর সবটুকু কিন্তু ওর মাথাতে, হ্যাঁ, দিজেনের মাথাতে সবটুকু। তারপর? হ্যাঁ, তখন কি জানিস, সারা যখন আমার স্বপ্ন যখন ভেঙে গেল ভোরের বেলা, তখন দেখছি ওর মাথা থেকে গু হইবে, সালা আমি বিছানাতে হয়ে গেলেই এটা স্বপ্ন? হ্যাঁ। স্বপ্ন দেখেছিলি কখন? স্বপ্ন ভোর রাইতে। ভোর রাইতে? হ্যাঁ। মারবো কথা। এই স্বপ্ন কোনোদিন সত্য হবে না। সত্য হবে না। আর আমি যেই স্বপ্ন দেখেছি বন্ধু, হ্যাঁ, বল। মনে আমার বিশ্বাস আছে, কি? আমি যদি চলে যাই দিঘি সরোবর, হ্যাঁ। সত্যিকারের স্বপ্ন পূর্ণ হবে সেই দিঘি সরোবরে। সেই অপরূপ সুন্দরী দিবে আমায় প্রেম আলিঙ্গন। হ্যাঁ, তবে বন্ধু কি? একটা কথা বলবো তোমায়, বলো বলো বলো। অনেক দিন থেকে ভাবছি, হ্যাঁ। কিন্তু বলিনি। কি? আচ্ছা, দিঘি সরোবরের পথ অনেক দূর হ্যাঁ, আছে না? হ্যাঁ। তুমি সুন্দরভাবে কোকিল কণ্ঠে গান গাও, আমি- আর তোমার গানের ছলে ছলে ছুটে যাবো আমি সেই দিঘি সরোবরে। ও আমি গান গাইবো? হ্যাঁ হ্যাঁ। ও মাই গড। ও মাই গড, হ্যাঁ, উচ্চ পকে। মানে তুই কুকুর কিরে? না না, তাহলে ও মাই গড মানে ভগবান না কে? এই সব গান গাবো, কি? আমার গান শুনবে সবাই? হ্যাঁ শুনবে। মাইরি তোর আমার গান শুনবি কি গে? এ মাসি শুনবি? মারবি না তো? না না, আমার গান শোনা পাখিরে কিন্তু ছুট মারে। আরে কথা শুনবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে রেডি রেডি বন্ধু। আবার এটা কি? এটা ডিজাইন ডিজাইন। আমার সাথে অসভ্যতা? আমি কিছু করেছি নাকি, খালি আমাকে মারছিস? তো জামা খুলে আমার মুখে কেন দিলি? এই! ছি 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 ছি। বাপরে, খুব স্বাদ, খুব স্বাদ। শালা এত কেন স্বাদ রে? তোমার সাথ দেখে আমার মাথা খারাপ। কোকিল কণ্ঠে গান গাও বন্ধু। না, ভালো লাগলো, নুনছা নুনছা লাগলো। হ্যাঁ খুব ভালো। তাহলে শুনে লাগান কোকিল কণ্ঠ।
বাহুবলী দেখাচ্ছে আমাকে। আমি বাহুবলী না, আমি কে জানিস? কে? আমি ইমিলির ফাটাকেষ্ট। এমএলএর ফাটাকিষ্ট। আইমে বারুদ। খুব ভালো। একবার পিছনে আগুন লেগে দিব, 3 মান ঘুরতেই থাকবো। ও তাই? আচ্ছা বন্ধু, তোমার দ্বারা এই কোকিল কণ্ঠের গান হবে না? ভালো গান। মিষ্টি করে মধুর মুখে গান গাও, মধুর মানে মুখে? সুন্দর করে। ওরে বড় লোকের বেটিলো, ভাই এম স্যার, এম স্যার। আরে লম্বা লম্বা ঠ্যাং, আলাম তুলাতে কিনে দিব পিছে ফাটকা প্যান্ট। এটা গান? এর চাইতে সুন্দর গান। সুন্দর গান। परदेसी परदेसी बादना नहीं, जोर लगा के। এটা গান? চলো না, এর চাইতে সুন্দর গান। সুন্দর গান। হ্যাঁ, এই মায়ের গান শুনবি? মায়ের গান? তুমি জানোই বন্ধু, হ্যাঁ। আমি সর্বশ্রেষ্ঠ এই জগৎ মাঝারি। আমি আমার মাকে খুব ভালোবাসি। অনেকদিন হলো মায়ের গান গাইনি এবং শুনিনি। আচ্ছা তুমি মায়ের গান গাইতে পারবে? আচ্ছা শোনাও তো শুনি একটু। আরে মায়ের কথা যখন মনে পড়ে কিনা ভিতরটা ফেটে যায় রে, কিন্তু চোখে জল আসে না, কারণ যে বৈশাখ মাসে নদী শুকিয়ে গেছে গো। সুন্দর করে। আরে কথা কি করছো? মায়ের গান শুনছো? মায়ের গান। ঠিক আছে। আমি দুঃখের দুঃখী, ও মাগু কবে হব সুখী, তাও তো এসে কেউ বলে না, সকাল আর সন্ধ্যায় 2টি দারু দেয়, দারু খেয়ে নেশা হয় না, মা আমি বন্দি কারাগারে। আমি বন্দি কারাগারে, এটা মায়ের গান? এটা হবে না? না। তাহলে তুই গা, আমি নাচবো। ও আমি গাইবো? হ্যাঁ। তবে বন্ধু একটা কথা বলবো তোমায়। হ্যাঁ, বল। তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। হ্যাঁ। দুইজনে একসাথে বড় হয়েছি মোরা, ঠিক এক থালায় খেয়েছি, এক জায়গায় ঘুমিয়েছি, তাই না? তবে একটি বন্ধুর গান। চলো বন্ধু। ওই মাটির বন্ধু ওই মেঘের বন্ধু বৃষ্টি, আর বৃষ্টির বন্ধু শ্রাবণ, সেই সৃষ্টির মাঝে তুমি ও গো আমার বন্ধু তুমি, ও গো বন্ধু সোনা বন্ধু আমার। চলো বন্ধু। মাটির বন্ধু আর মেঘের বন্ধু বৃষ্টি, আর বৃষ্টির বন্ধু শ্রাবণ, সেই সৃষ্টির মাঝে তুমি ও গো আমার বন্ধু তুমি, ও বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। আসে সময় যাদের মতো যোশনা ছড়িয়ে, মিষ্টি মুখে রাখো কথা হৃদয় ভরিয়ে। আসে সময় যাদের মতো যোশনা ছড়িয়ে,
দাঁড়াও মা শোনো মা হ্যাঁ বলছি এত দূরের পথ আমরা শুধু মুখে কি করে যাই তো কি করেন কি ওই যে ওরা নিয়ে আসছে কাঁড়ি হ্যাঁ। কাঁড়ি চিবাতে চিবাতে চলে যাবো দাসী এসব কি বলছো কি করবো তো সেই কথা নয় মা তবে? শোনো যাবারে পথে কি হলো মা দাসী ও দাসী তোমার একটি কোকিল কণ্ঠে সুন্দর করে গান গাও কোকিল কণ্ঠে হ্যাঁ বাহ। সেই গানের সুরে সুরে আমরা চলে যাব মা ঠিকই বলেছেন আমার মতন কোকিল কণ্ঠ কার আছে দাসী আমি সেই কোকিলের কথা বলিনি তবে তোমার কোকিলের কথা বলেছি তোমার কণ্ঠের কথা মিষ্টি সুরে গান গাও হাই মিষ্টি দাসী হাই মিষ্টি সেভাবে নয় সুন্দর দেখে একটু ভালো করে গান গাও ভালো গান হ্যাঁ ভালো গান করে যাব শুনবেন তো বেশ চলেন তাহলে গানের শুরু শুরে আমরা চলতে ঘর হ্যাঁ মা মাগো আমার দ্বারা হবে না মনে হয়, আপনি করেন সে কি বলছো মা হবে না না করেন গন্ডগোল হয়ে যেতে পারে আমার চলো মা চলো ও রে পি তলির কালো তোরে নয়ে যাব যমুনা ও রে পি তলির কালো তোরে নয়ে যাব যমুনা ওরে পিতলের কালো তোরে নিয়ে চলা মিটি যা ওরে পিতলের কালো তোরে নিয়ে চলা মিটি যা হাতে কলস নিতন এমন ধর্ম মাঝে গলে সোনার বর্ণ আর কলস নিতন এমন ধর্ম মাঝে ঘষলে সোনার বর্ণ তোরে ছাড়া প্রাণী বাঁচে না দেবী তলের কালো তোরে নয় জগা মিটে যা এটা কি করলে এবারে কেমন নৃত্য ও আমার নিচ নাচন উঠে যাচ্ছে তো নাচন এভাবে নাচতে হবে দেখো মা আনন্দে আমি বিভোর হয়েছি বিভোর হয়ে আমরা গানের এই সুরে সুরে দিকে সরোবরে এসেছি হ্যাঁ? হ্যাঁ আগে মাকে শ্বশুর আগে মাকে শ্বশুর শ্বশুর নয় আচ্ছা, আচ্ছা, তো শ্বশুর শ্বশুর আরে মা, ধরে মা, দাসী শ্বশুর নয় শ্বশুর না মা সত্যাকে বলো এসব বন্ধু কচুরি পানা ভেসে যাচ্ছে সেটাই হলো দিঘির সরোবর হ্যাঁ আরে এসো মা সর্বপ্রথমে তুমি দিঘি স্নান সেরে সরোবরে নাও। কচুর বান্না কত আছে আরে কাদা গঙ্গা থাকলে তো থাকবেই সেই সব ওগুলা গঙ্গাতে ভঙ্গা আছে হ্যাঁ বাপরে এরা ফের লাল। হ্যাঁ মা আপনি তো সাবান আনেননি না আমি নিয়ে এসেছি সাবান সাবান এবার কেমন সাবান কি নাম এটা সাবান হ্যাঁ বাবার গো বাবার গো সাবানের নাম হচ্ছে বাবার গো বাবার গো নয় মার গো বাবা গেছিল আমার এখানে হ্যাঁ বোম্বাইয়ে হ্যাঁ। ওখান থেকে নিয়েছে বাবাকে বললাম বাবা সাবানের নাম কি তো বাবার গো
মানে বাবা দিয়েছে ওই জন্য বাবা দেবো। আমার লাগবে না মা। আর কি আছে? কথা এটা খোসা না আলুর বস্তা? আলুর বস্তা। এই গঙ্গায় স্নান করে নাও, গরম শেষ। তুমি মেখে নাও মা, আমি মাখবো। শুনেন তবে হ্যাঁ, কথা হচ্ছে আমি স্নান করতে যাব, নামবো ঠিকই, আমার বিধান আছে। বিধান হচ্ছে সিনান সেরে নাও মা। শুনেন না, স্নান করতে নামবো তো যদি বেটি ছেলে আসে হ্যাঁ। তো বলবেন নদী থেকে ধার পাড়িয়ে উঠে যাব, আর বেটা ছেলে আসলে বলবেন আমাকে স্নান করতে দিন। কি বলছো? হ্যাঁ, যাও মা, তুমি স্নান করে নাও। হ্যাঁ যাও। তবে আচ্ছা মা, স্নান করার সঙ্গে সঙ্গে আমার কলসটা একটু নিয়ে হ্যাঁ যাও। হ্যাঁ মাঝবো মাঝবো, থামেন না। মা গো, বলো। নদীতে এসে আমি আর তুমি ছাড়া কেউ নাই, না আমি কাপড় খুলে স্নান করবো, দাসি, ও দাসি, কাপড় খুলে স্নান করবো। ওয়ে ওয়ে দেখছি দেখছি আমি স্নান করছি তো দিলামি না, কি হয়েছে মা? আমি স্নান করতে নামছি আজকে। ওই ওই এমনি করছে, ওই আমি তো শুনতে পাইনি। আপনি শুনতে পাননি? না তো। আমারই ভুল আছে, আমি স্নান করছি। বেশ মা। তোমার লাগিয়া গো ছুরি, ও ছুরি হইলাম বনবাসী, দিয়া ফুটা গো ছুরি। কিছু হয়েছে বুঝি? এই গা চুপচাপ থাক। কি মা? মা আমাকে আজ চলে তাড়াতাড়ি নুকান, কেন? আমি ভূতের চাকরি পড়ে গেছি। ভূত? হ্যাঁ হ্যাঁ ভূত। মা? মাকে কে জানি 2 পাইয়া আছে না 4 পাইয়া আছে। আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। বাপরে, আপনি দেখতে পাইছেন না? না। আমার ভিতরে খালি আটলা আটলা করছে। আচ্ছা শোনো মা, স্নান হয়েছে? দিখাজো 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 দিখাজো। দাসি, আর তোমাকে স্নান করতে হবে না, এবার আমি স্নান করবো, কেমন? আমি যখনই যাচ্ছি তখনই নেজার পড়ে যেতে বলেন। ইস, এবার তো কেউ বলছে না। কত সুন্দরী দিঘি সরোবর, তাই না? হ্যাঁ খুবই সুন্দর। আমি মুগ্ধ হলাম। হ্যাঁ শুধু তাই নয়, তুই মুক্ত হলি আর আমি দেখে দিঘি সরোবরে ফাঁসি লেগে গেলাম রে। কেন রে? মনটা বলে আর এখান থেকে যাব না। চুপ, একদম চুপচাপ বসে থাক। ও গো জলে ভর শনি দরি গো কন্যা, দিদি আকাশ পাদে জলে না দাও ঢে, হয়েছে গো। হাসি মুখে কগো কথা, সঙ্গে নাই মরিকে। আমি যে আসি রে। তুই বসে থাক। হ্যাঁ। ও গো জলে ভর শনি দরি কোন জলে না দাও ঢে, হাসি মুখে কগো কথা, সঙ্গে নাই মরিকে। হাসি মুখে কগো কথা, সঙ্গে নাই মরিকে। আর জল ভরিতে এলাম আমি না সরোবরে, জল ভরিয়া ফিরে যাব আমার ঘরে। জল ভরিয়া ফিরে যাব আমাদের ঘরে। তাই বুঝি? রূপের ঝলকে তুমি পাগল করিলে,
স্বপ্ন দিয়েছ গো মোরে, প্রেম আলিঙ্গন দেবে এই না সরোবরে। কি বলছো? প্রেম আলিঙ্গন দেবে এই না সরোবরে। কোথায় তোমার ঘর পালা, কোথায় তুমি থাকো, কি নাম তোমার পিতার হয়, কি নাম তোমার, কি নাম তোমার পিতার হয়, কি নাম তোমার। আমার তাই হবে। তবে শোনো সুন্দরী, বলো। চম্পকনগরে ঘর, হ্যাঁ, পিতা আমার চন্দ্রপতি সদাগর, সৌদাগর। তারই কনিষ্ঠ পুত্র আমি, নাম যে আমার নক্ষিন্দর। লক্ষিন্দর দাসী, চিনতে পারলে মা? এই ধরো লক্ষিন্দর। আমার নন্দর সন্তান। এই! এই ওই শোন। লোক, ওই লক্ষিন্দর। হ্যাঁ, আমি ছুচুন্দর। বাবা এই, রানীমা, এই ছেলেটাকে না ছোট্টবেলাতে আমি না কোলে নিতে গিয়েছিলাম, আর ওই হ্যাঁ। খিচড়ির মতন কু হয় না, দাসী, খাইয়ে দিয়েছিল। দাসী, ও, সে কি? ছোট্টবেলাতে কত বড় হয়েছে কত বড় হলি। লখাই, তুমি আমায় চিনতে পারলে না বাবা? কে তুমি? আমি তোমার মামিমা। কি সুন্দর মুখবাণী, যেমনই না তেমনই কপাল, তেমনই নয়ন। রাজার সন্তান তো রাজার মতো হবে। তুমি আমার মামিমা? হ্যাঁ। স্তব্ধ হও সুন্দরী, কার মামি, কোথাকার মামি, আমি তোমায় চিনি না জানি না, সেটাই দেখি সরোবরে চাই আমি। প্রেম আলিঙ্গ লখাই, এইসব কি বলছো তুমি? আমি তোমার মামিমা, আর মামিমাকে অমনি কথা বলতে নেই। বিশ্বাস করি না তুমি আমার মামিমা, তাই তো নিশির বাজারে স্বপ্ন দিয়ে এনেছো মানুষ সরোবরে এই কর্ম করতে বলি। তবে বিলম্ব নয় সুন্দরী, নিজ ইচ্ছাই এই দিকে সরোবরে এই মালবিক দিয়ে আমার বক্ষ কানাকে তুমি শীতল করবে। লখাই, অমনি করে বলো না বাবা। বন্ধু, এই হ্যাঁ, হ্যাঁ, এই মতো করে সেই অপরিম সুন্দরী কাছে এই মালবিক পাবো না আমি, হ্যাঁ, তবে তাই এই মুহূর্তে হ্যাঁ, তার পাশে আমি আছি, দেখে নিবো এটা। সেই দাসীটা রয়েছে না, আমি দেখে নিবো। তুমি তাকে টানতে টানতে চড়াই নিয়ে যাও তো। ওকে হ্যাঁ আমি চরে নিয়ে যেয়ে দেখবো। হ্যাঁ যাও, তুই যেটা করবি আমি ওকে মুচড়িয়ে ফেলবো। তাই হবে বন্ধু। Ready? তাড়াতাড়ি। তোর মাথাকে শান্তি হলো। এই! তারপর এসো, আবার। এসো, আরে কথা তাড়াতাড়ি। আয়, এসো। ছেড়ে দাও, ছেড়ে দাও লখাই, ছেড়ে দাও, আমাকে যেতে দাও, যেতে দাও, যেতে দাও লখাই, যেতে দাও, আমায় ছেড়ে দাও। লখাই, নিয়ে যাও বন্ধু, নিয়ে যাও। এসো, এসো সুন্দরী, এসো, এসো, এসো। না খোকারে, আমার পথ ছেড়ে দাও খোকা। পথ ছেড়ে দিতে পারি সুন্দরী, নিজ ইচ্ছাই যদি প্রেমালঙ্গনে আমার বক্ষ কানাকে তুমি শীতল করো, ছেড়ে দেবো তোমার পথ। লখাই, আর যদি তুমি আমার ভাগ্নে ঠাকুর না হয়ে থাকতে, তোমার জিভখানা ছেড়ে ফেলতাম আমি। শুনো সুন্দরী, তোমার হাতে এতই মধু, যদি আমার জিহ্বাটাকে তুমি ছিঁড়ে ফেলো না, তবু এই হৃদয় মাঝারে কোনো কষ্ট হবে না। রাস্তা ছেড়ে দে, না নদীর বালা, বেলা গগনে উঠিছে। এসো। না খোকা, না, ছেড়ে দাও খোকা, ছেড়ে দাও।
নিশীতে স্বপ্ন দেখি সরবনে আমি ছোটে আসি দেহ কন্যা দেহ আমি এসো এসো দেখিয়া মনোরূপ মদনে তো হিছে বুক প্রেম দেহ অশ্রু তরি আমি বলি শোনো ভাগনা, আমি তোমার মামি মামি মারি অন্যায় নাম তাই বুঝি এসো শোনো শোনো তুমি আমার মানে মানা তাই আমায় বেমানি করতে গেলে না তুমি খালি দেখো এইদিকে সরে পড়ে বেমানি করলে কেমন করে দিতে হয় তা আমি ভালোভাবে জানি এলাইব মাথারি চুলো ভরে নেব তোমার জাতি গুলো বদনে খাইব ছিড়িব মরদের শাড়ি ভাঙিব হাতের চুরি যদি সাদাও সরোবরে চিরিব মালা ভাঙিব দোষের গলা প্রেম যদি সাদাও সরোবরে লখাই কে দাও খোকা, আমার কলসে সবাই দাও। কলস দিতে পারি সুন্দরী নিজ ইচ্ছায় যদি এইদিকে সরে পড়ে এই মালবিকা দেবর বক্ষ কানাকে তুমি শীতল করে তুলতে পারো ফিরিয়ে দেবো তোমার কাকের কলস আমি লখাই ছি, রাজার পুত্র হয়ে এই কথা বলতে তোমার মুখে দ্বিধাবন্ধি আসলো না? আমি তোমার মামিমাকে অন্যায় কথা বললো না খোকা। সত্যি তো আমি তো ভুলেই গেছি তুমি আমার মামিমা মামিমা গো আমি যা করেছি এদিকে সরোবরে সবই যে ভুল করেছি মা তুমি না আমার মামিমা তুমি না আমার মাতৃ সমতুল্য তুমি এই সন্তানকে ক্ষমা করতে পারো না মা তুমি আমায় ক্ষমা করো মা আর তোমার এই কাকের কলস আমি তোমায় ফিরিয়ে দেবো মা নাও সত্যি বলছো খোকা? বেশ, যখনই নিজের ভুল বুঝতে পেরেছো নাও মা দাও। হ্যাঁ। কি করলে খোকা? আমার যেতে দাও খোকা। কি করলে তুমি? এবার কেউ নেই এসো কাছে এসো এসো কাছে এসো বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও আমায়! এই, বাঁচাও! এসো
কত রে এমন খেলা করছে কি এসো। বলবো মাঝি আয়ো মাগে আই দেখবো আর কেন দূরে সুন্দরী, আর পালিয়ে যাবে কোথায়? এই অবসান ভোরের নিশীতে এই পথমাঝের কেউ নেই, শুধু আমি আরে তুমি। 12 বিঘা জমি একটিবার কাছে এসে প্রেম আলিঙ্গন দিয়ে আমার বক্ষ কানাকে তুমি শীতল করো। छलक दिखला जा छलक दिखला जा एक बार आजा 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 आई ना এই, आई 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 কি করবি আরে দাদা দাঁড়া, আরে আমি নষ্ট হয়ে গেলাম রে ওরে আমি শেষ হয়ে গেলাম রে ওরে আমার সব শেষ হয়ে গেল রে আই আরে আই আই छलक दिखला जा एक बार आजा आजा এই, আমি তোর কাছে কেন যাবো রে গাদা? তুই তো আমার কাছে আসলি কেন আচ্ছা বন্ধু, হ্যাঁ তুমি এই শাড়ি পরে এই ভেষে মানে এই ভেসে মানে তোকে পরীক্ষা করলাম আমায় তোর টেম্পার কতটা আছে বন্ধু গো, আরে কে তুই যেরকম করছিস চম্পানির মুখ হাত ঠিক রাখবি কেন? তোর জন্য চম্পানির মুখ হাত মানে পাটখারা নিয়ে মেরে চাপটা আচ্ছা বন্ধু, আমি দিঘিসার পরে যা কিছু করেছি হ্যাঁ। তুমি সব কিছু দর্শন করেছো নিজ নয়, হ্যাঁ দেখেছি দেখেছি তাহলে সেই দুটি নয়নকে বন্ধ করে দাও। কেন বন্ধ করবো যদি কারো সর্বমুখে কখনো যদি কিছু বলো হ্যাঁ। তাহলে সেই দুটি নয়নকে আমি অন্ধ করে দেব। এই, আমি কাউকে বলবো না আমি এমএলএর ফাটাকেষ্টু আই এম বারুদ আমি কাউকে দেখে ভয় করি না আমি বাবাকে বলে দিব তুমি যদি সেই মুখ দিয়ে বন্ধ করো হ্যাঁ তাহলে সেই মুখটাকে আমি কি করবো জানো? কি করবে সুন্দর করে গলাটা টিপে হ্যাঁ। তোকে মেরে দেব। আমাকে জান থেকে মারবি হ্যাঁ। ওরে মারিস না তিনটা ছেলে বাড়িতে অনাহার হয়ে যাবে রে আচ্ছা বন্ধু, এ কি দেখা যায়? হ্যাঁ। আস্তে আস্তে যেন সূর্য হ্যাঁ, হ্যাঁ। পূর্ব দিকে উদিত হয়েছে, চল। এই দিকে সর্বরি কেউ দেখে নেই, হ্যাঁ। তাহলে আমার জন্মদাতার পিতার উত্তমাচা হবে নিচু। হ্যাঁ। তবে ওই মুহূর্তে দিকে সর্বরে পরিত্যাগ করে ছুটে যাবো মোরা সেই চম্পক নগর। দাসী দাসী রে, তুমি কোথায় গেলে মা? আজ যেন আমাদের সব শেষ হয়ে গেল দাসী, আমাদের মান সম্মান সব শেষ হয়ে গেল। দাসী দাসী সে কি দাসী গেল কোথায়? দাসী দাসী हम मोटका पाठा আমাকে মাকাইয়ের জমিতে ঢুকিয়ে আমার চুল ছিঁড়ে নিলে মোটকা আরে পাঠা আরে কিডনি ওকে কইলে না মুজরি है ना আমি দাসী হে কি হয়ে গেল মা? আমাদের সব সর্বনাশ হয়েছে, সব সর্বনাশ হয়ে গেল আমাদের শঙ্কপুরের মান সম্মানে আজ ধুলোয় মিশিয়ে গেছে দাসী। না ঠিকই কথা কিন্তু জানো দাসী, আপনি বিধবা হলেন আমি রানী হয়ে গেলাম দাসী এইসব কি বলছো তুমি? এই কলঙ্ক মুখ নিয়ে আমি কিছুতেই ফিরে যেতে চাই না শঙ্কপুরে। আজ আমি আমার প্রাণ ত্যাগ করব, এই প্রাণ কার রাখবো না। এই মুহূর্তে আমি সাগর তীরে দাঁড়ান! এভাবে যদি প্রাণ ত্যাগ করে দিবেন তবে বলেন তো মাগো কিন্তু দাসী যে তোমার মানুষ সম্মান শেষ করেছে হ্যাঁ, সে সন্তানের সুবিচার হবে না শুনেছে নাকি চন্দ্রপতি সৌদাগর বিচারক একদিকে বিচারক যেমন সে হচ্ছে পিতা সত্যই বলেছ। সে লক্ষিন্দরের পিতা তাই আজকে যাব আমরা বিচার প্রার্থী হয়ে দেখি সে চাঁদ সৌদাগর সন্তানের বিচার করে না উপযুক্ত শাস্তির বিচার করে। সত্যই বলেছ দাসী, এই কলঙ্ক মুখ নিয়ে যদি মারা যায়, আজই আমার এই ওপরে কলঙ্কের দাগ লেগেছে, সকলে নারীর ওপরে লেগেছে।
আমার কলঙ্ক মানে সকলে নারীর কলঙ্ক। এই কলঙ্ক মুখ নিয়ে আমি মারা যাব না। এই মুহূর্তে যাব আমরা চম্পকনগরে, আমরা উপযুক্ত বিচার চেয়ে নেব সেই সাধকের কাছে। এসো দাসী, এসো। খালিয়ে ঢুকবা খইলি আমার খবর শুনে না যায়। তাই তো, অনেক বেলা হলো, আমি স্নান সেরেছি, কিন্তু আমার চম্পকনগরীর শিবালয় মন্দিরে যেন আমি পুজো করার কতটুকু আমি ভুলেই গেছিলাম। কারণ আমার এই রাজ্যের মঙ্গল কামনার জন্য আমি যে সর্বদাই শিব মন্দিরে যে মা ভবানী দেবীর চরণে, মহেশ্বরের চরণে আমায় প্রসাদ নিবেদন করে কামনা করতে হয় আমার চম্পকনগরের সকলে প্রজাগণ যাতে সুখে থাকে, সুমঙ্গলে থাকে, তাদের যাতে কোনো কষ্ট না হয়, কোনো বিঘ্ন না আসে। তার কারণেই আমি মঙ্গল কামনা যাত্রায় আমি ওই শিব মন্দিরে বসে তপস্যা করি। হে ঠাকুর, আজও আমি স্নান সেরেছি, তোমারই পুজো করবো বলি আমি চম্পকনগরীর মহারানী তোমার সেই মন্দিরে যাব। সেই পুজো তুমি গ্রহণ করিও ঠাকুর, গ্রহণ করিও। কোথায় মা দাসী, গেলি কোথায়? যাই পুজোর রানী সাজে মা। এসো মা। মা, প্রণাম হই মা। সুখে থেকো মা, মা, আজ আমাদেরকে কেন ডেকেছো? সুখে থেকো। বর্ষা সকালে বেশ তাই আজ হবে। আমি শিব মন্দিরে মায়ের আরাধনা করবো। তাই নাকি? রে মা, বেশ মা। আজ তোরা যে আমায় সর্বদাই মা বলিস, তোদের কিন্তু কিছুই দিতে পারি না। যদি বা না দিতে পারলাম, তোদের জন্য তো মঙ্গলে কামনা করতে পারি। হ্যাঁ মা। আমার লক্ষ্মী সোনা মা, তোদের জীবনে আমার সাধনা পূর্ণ হয়। মা ডাক শোনে, প্রাণে যেন শান্তি আসে, তাই হবে মা। শান্তি আসে। এসো দাসী। কৃপা করো গো ভোলা, ভোলা না কৃপা করো সকল প্রজাগণে, কৃপা করো